এই বিয়েটা করিস না, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি পুরো শেষ হয়ে যাবো অনু। প্লিজ অনু, তুই এই বিয়েটা করিস না অনু। কি রে, ভালো আছিস? এখানে জানিস তোর সঙ্গে অনেকবার দেখা করতে চেয়েছি কিন্তু পারিনি। আর বন্ধু বান্ধব তোর কথা জিজ্ঞাসা করলে কেন জানি না ওরা কিছুই বলে না। চুপ করে থাকিস না, কিছু বল। আমি জানি আমি তোকে অনেক কষ্ট দিয়েছি। ভালো আছি, খুব ভালো আছি। বিয়ে শাদী করেছিস? বিয়ে? তুই চলে যাওয়ার পর এই অনাথকে আর কেউ আপন করেনি। এই দুনিয়া আমাকেও মুক্ত করে দিয়েছে। মানে কি বলছিস? না, কিছু না। আমি তো সে শেষ তো এখনো পড়ে আছি। জয় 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 কয়েকদিন দেখছি তুই আমাকে অ্যাভয়েড করছিস, আমার ফোনটাও ধরছিস না। তোর কি হয়েছে আমাকে বল। দেখছিস তো ফোনটা ধরছি না, তাহলে কেন ফোন করে বারবার ডিস্টার্ব করছিস? দেখ, তোর আর আমার পথ সম্পূর্ণ আলাদা, আর এইসব ভালোবাসা ভুলে যা। কেন তুই এমন করছিস? আমাদের ভালোবাসাটা তো কত সুন্দর ছিল, আর এই এক সপ্তাহের মধ্যে সব কেমন যেন হয়ে গেল। কেন ডিস্টার্ব করছিস? চলে যা আমার লাইফ থেকে। আর এই কথাগুলো বলার জন্যই তোকে ডেকেছি আজ। তোর কিছু একটা হয়েছে, প্লিজ আমাকে বল। তোকে কি বলবো? চলে যা এখান থেকে, চলে যা আমার লাইফ থেকে, আর পারলে আমার স্মৃতিগুলোকে মুছে ফেলিস। অনু, তুই ভালো মতো জানিস আমি অনাথ, আর তুই ছাড়া আমার লাইফে কেউ নেই। সেই স্কুল লাইফ থেকে দুজনে বেস্ট ফ্রেন্ড ছিলাম, আর তারপর দুজনকে ভালোবেসে ফেললাম। তোকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তুই আমার পুরো পৃথিবী। এই অনাথকে তুই একমাত্র নিজের করে নিয়েছিলিস, আজ তুইও ফের অনাথ করে দিয়ে চলে যাবি। সামনের মাসে আমার বিয়ে, শেষবারের মতো আসিস একবার। অনু, তুই এই বিয়েটা করিস না, আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি পুরো শেষ হয়ে যাবো অনু। প্লিজ অনু, তুই এই বিয়েটা করিস না অনু, প্লিজ। তুই একটা অনাথ ছেলেকে বিয়ে করবি? দাদা লাগছে যে ছেলেটার কোনো বাবা মা ঠিক নেই। ও যেমনই হোক না কেন আমি ওকে ভালোবাসি। ভালোবাসিস মানে? তাহলে তুই আমাকে ভালো করে চিনিস, তাহলে আজকের ও শেষ দিন। না, আমি সব ভুলে যাবো। প্লিজ দাদা, তুই ওকে কিছু করিস না। ছাড়, ছাড়।